আসসালামু আলাইকুম। সিলিং ফ্যানে কেন শব্দ হয়, কি করে বন্ধ করবেন, এটাই আমি আজকে দেখাবো এই ভিডিওতে। বিরক্তিকর এই শব্দ কি করে বন্ধ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এর লং ভিডিওটা দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। ফ্যানটি খোলার আগে অবশ্যই মার্কার দিয়ে দাগ দিয়ে দিবেন। এভাবে ফ্যানটি খুলে নিতে হবে। এরপরে ফ্যানের যে বিয়ারিংটি আছে এই বিয়ারিংটি চেঞ্জ করতে হবে। বিয়ারিংটি চেঞ্জ করা খুবই সহজ। এই উপরের পার্টটি দেখেন শব্দ হচ্ছে, এই উপরের বিয়ারিংটি নষ্ট হয়ে গেছে। তো এইভাবে উপরের বিয়ারিংটি খুলে নিতে হয়। তো আমি বিয়ারিংটি খুলে নিয়েছি, এখন এখানে নতুন বিয়ারিং লাগিয়ে দিচ্ছি। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর লং ভিডিও দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বিয়ারিংটি চেঞ্জ করে সেট করা হয়ে যাচ্ছে। এখন আমরা আবারও ক্যাপাসিটর কানেকশান দিয়ে ফ্যানটি চালিয়ে দেখব। দেখতে পাচ্ছেন ফ্যানে কিন্তু কোনো শব্দ নেই। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন।